বের হয়ে যেতে বাড়ি থেকে। থাকতাম না তোর বাড়িতে। আর আসবি না কখনো এই বাড়িতে। আজকে শুধু পার্টি হবে। ঠিক বলেছিস বন্ধু। তুই বলতে শুধু নাক ডাকে, ঘুম ধরে না। গন্ধ থু, থাকবো না তগলগে, আমার চম্পাই ভালো। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন এবং এদের মধ্যে কাকে বেশি ভালোবাসেন কমেন্টে বলে যান।